আইফোন 15 প্রো ম্যাক্স ডিসপ্লে ইস্যু। এখন আমরা এটা চেঞ্জ করব, কিভাবে চেঞ্জ করি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ফোনটা খোলা কমপ্লিট। এখন আমরা ডিসপ্লে মেসেজ রিমুভ করার জন্য আইসিটাকে একদম টোটালি বসে নিচ্ছি। কমপ্লিট আইসি লাগানো, এখন ফিটিং করে সব কিছু চেক করে আলহামদুলিল্লাহ কাজটি ডান হয়ে গেল। যাদের এই ধরনের সমস্যা আমাদের কাছে ফোন নিয়ে আসতে পারে, ইনশাআল্লাহ সাকসেস হবে।